আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যান্ডারের সমাহার নিয়ে আজকে আসছে আমাদের সামনে মেসাজ বিক্রমপুর কোকারেজের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় ভাই জহির ভাই। জহির ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন ভাই? ভালো না? চেহারা ছবিতে আস্তে আস্তে দেখতেছি যে মানে একবার নাদুস গুদুস হইতেছে রে ভাই, ঘটনাটা কি ভাই? আজকে কি দেখাইবেন? আজকে এই যে ব্লেন্ডার দেখো, মিক্সার গ্রাইন্ডার। জি, রমজান উপলক্ষে। রমজান উপলক্ষে আপনি মিক্সার গ্রাইন্ডার দেখাবে দর্শক। আচ্ছা, ন্যাশনাল ব্র্যান্ডের সবার পরিচিত একটা ব্র্যান্ড, মেড ইন ইন্ডিয়া। এটার ওয়াট কত রে ভাই? এটা ওয়াট হলো দুইটা ওয়াট আছে, একটা হলো 1200 ওয়াট, একটা হলো 1600 ওয়াট। এটা হচ্ছে 1200 ওয়াট। 1200 ওয়াট আর একটা আছে 1600 ওয়াট। আচ্ছা, একটা 1600 ওয়াট, দুইটা রাখছেন, মানে একটা হলো কমার্শিয়াল, একটা হলো ফ্যামিলি ম্যাট। জি, দুইটা। তাহলে ডিসপ্লেতে তো রাখছেন একটাই? জি, ডিসপ্লেতে একটা আর একটা ইনটেক আছে। আচ্ছা, ইনটেক আছে। এটা চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন জহিরের কাছে। তো এটার সাথে আপনারা কি কি থাকতেছে ব্লেন্ডারের সাথে? এটা জুসের জন্য থাকবে, এটা জুস লাচ্ছির জন্য একটা আপনার জগ থাকবে। এটা কতটুকু সাইজ ভাই? এটা হলো 1.5 লিটার। 1.5 লিটার। 1.5 লিটার। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। হ্যাঁ, এই যে এটা হলো এই যে লোহা। আচ্ছা, ওটাও লোহা। আর এটা হলো 1.2 লিটার। আচ্ছা, 1.2 লিটার পিওর এসএস স্যার। সম্পূর্ণ এসএস না? হ্যাঁ, এটা 1.5 লিটার যা। এটা 1.5। দর্শক, আজকে যে ব্লেন্ডারটা দেখতেছি এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের। পিওর এসএস, চুম্বকে ধরবে না। আচ্ছা, চুম্বুকে ধরবে না। চুম্বুক দিয়ে কিন্তু উনি টেস্ট করে দিচ্ছে। এই চুম্বুকটা কিন্তু এখানে দেওয়া আছে, যে চুম্বুক, এই চুম্বুক দিয়ে কিন্তু উনি টেস্ট করে দিচ্ছে। আচ্ছা, এই যে লোহা টেস্ট করার জন্য এখানে কিন্তু থাকতেছে, আর এটাতে থাকবে না। যাক, এটা সম্পূর্ণ স্টিল, আমরা বিশ্বাস করছি। জহির ভাই, তাহলে শুকনো মশলা করলে কোনটাতে করব? শুকনোতে যেটা করবেন ড্রাই মশলা। আচ্ছা, শুকনো মশলা। আচ্ছা, ন্যাশনাল ব্র্যান্ডের আজকে কিন্তু একটা ফ্যামিলি ম্যাটার স্পায়ার, মডেল নাম্বার হচ্ছে স্পায়ার 3 জার, স্টিল 1 ইয়ার্স গ্যারান্টি মোটরের, এবং হচ্ছে 5 ইয়ার্সের ওয়ারেন্টি। জি, টোটাল মেড ইন ইন্ডিয়া, এবং লক এন্ড লক, প্রত্যেকটাই লক এন্ড লক। মোটর কখনো জ্বলবে না, কাটবে না। এটা নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে। আচ্ছা, আর এটা যেখানে বসাবেন এখানে বসে থাকবে, নিচে রাবার আছে। আচ্ছা, মানে এয়ার টাইট করা আর কি। হ্যাঁ, লক এন্ড লক সিস্টেম। অনেকগুলো মোটর দিয়ে গেছে, চালালে হিলে বা উপরে চাপ, মানে ভাইব্রেশন করে। হ্যাঁ, উপরে দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হয়, এগুলো ধরতে হবে না, চালা দিবেন চলতে থাকবে। ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, ওরে বাপ রে বাপ। তাহলে আপনি বলতেছেন এটাতে শুকনা করব, আর এটাতে ভিজা মশলা করব, এটাতে জুস লাচ্ছি করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটার কমপ্লিট একটা সেট। জি, আর এটা তো কি একই সেট? একই সেট, এটা হলো ওয়াটটা বেশি শুধু। এটার ওয়াটটা মানে এটা কি কমার্শিয়াল? আচ্ছা, কমার্শিয়াল। যারা হোটেলে 100% কপার মোটর। অনেকে কিন্তু ভাই চায় যে আমি বাসা বাড়িতে অনেক কমার্শিয়ালটা ইউজ করবো, যেন লংজিভিটি হয় ভালো। তো তাদের জন্য কিভাবে কি করবেন? এই যেটা নিতে পারবেন 1600 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম? গ্যারান্টি সেম 5 বছরের। হ্যাঁ হ্যাঁ, 1 বছর মোটর গ্যারান্টি, 3টা জার হবে। 1600 ওয়াট। আচ্ছা, 100% কভার মোটর, মেড ইন ইন্ডিয়া। আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে চ্যাম্পিয়ন প্লাস। জি, আর এটা হচ্ছে স্পায়ার। আচ্ছা, স্পায়ার আপনার 3 জারে যেটা খুলে রাখছেন, এটার দাম কত ভাই? এটা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে। ভাই শুনেন, একটা কথা বলি। জি, বলেন। আপনি তো বলছেন যে রমজান মাস উপলক্ষে ব্লেন্ডার দেখাচ্ছেন, তো এমন একটা দাম দেন যেন সবাই ব্লেন্ডারটা ব্যবহার করে মজা পাবে, জুস টুস খাবে, শরবত খাবে, খায় যেন আপনার জন্য দোয়া করতে পারে, যেন আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারি সবার ভালোবাসার নিয়ে। তো এটার দামটা আজকে ভাই বলে দেন কত? এটা আজকে ফুল ডিসকাউন্ট দিয়া 4500 টাকা। 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু আজকে ন্যাশনাল ব্র্যান্ডের, মেড ইন হচ্ছে ইন্ডিয়া, ফ্রান্সের কোম্পানি, অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়া, এই ন্যাশনাল ব্র্যান্ডের এই স্পেয়ার, এই 1200 ওয়াটের 3 জারের 1 ইয়ার্স মোটরের গ্যারান্টি এবং 5 বছরের জন্য ওয়ারেন্টি মিক্সার গ্রাইন্ডার, এটা কিন্তু সম্পূর্ণ নিতে পারতেছেন। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি এটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ কার? কাস্টমারের জন্য ডেলিভারি চার্জ। আর যদি সরাসরি ভিজিট করতে চায় আপনার দোকানটা? সুপার মার্কেটের নিচতলায়। হ্যাঁ, 33-34 নম্বর দোকান। আচ্ছা, 14 নম্বর গলি। আচ্ছা, বিক্রমপুর কোকারে, যেখানে আসলে সরাসরি নিতে পারবেন। আচ্ছা, মেসাজ বিক্রমপুর কোকারে 14 নম্বর গলি, 333 নম্বর, 334 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এছাড়াও অনলাইনে অর্ডার করার সুযোগ থাকলো। আর চ্যাম্পিয়ন, যেটা চ্যাম্পিয়ন প্লাস মানে কমার্শিয়াল, এটার রেট কত দিচ্ছেন? এটা হলো 5000, মানে 5000 টাকা হলে, মানে এটা কিন্তু রমজানের বাম্পার অফার। মানে 1600 ওয়াটের কমার্শিয়াল ব্লেন্ডার মিনিমাম 6 থেকে 6500 টাকা লাগে।
তো এটা আজকে রমজান উপলক্ষে দিচ্ছে অনলি মাত্র 5,000, আর এটা 4,500 নাকি? জি 4,500 এবং 5,000, যার যেটা লাগবে অবশ্যই জহির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের জন্য, জি, তাই তো? customer। দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। নতুন একটা ইনফরমেশন নিয়ে চলে আসবো আবারও ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। এতক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।